5 ঘন্টা না 7 ঘন্টা জার্নি করে সাথে ঢাকা শহর ঘুরে একেবারে ক্লান্ত। এখন যাচ্ছি মেট্রো রেলের দিকে, যে মেট্রো রেলে চড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব। আসছিলাম কলেজে, কিন্তু কলেজের কাজ আজকে হয়নি, তো কালকে আবার আসা লাগবে আমাকে। তো সেই ক্ষেত্রে যাই, ঢাকা ভার্সিটিতে যাই। তো ভাবলাম যে মেট্রো রেলে যাই। তো মেট্রো রেলে চলার অভিজ্ঞতা সেগুলো আপনার সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। দিয়াবাড়ি, এখানে হেডকোয়ার্টার। আর ওই সামনে দূরে দেখা যাচ্ছে মেট্রো রেলের ডিপো। আর এই সোজা রাস্তা দিয়ে চলে গেলে দিয়াবাড়িতে চলে যাওয়া যায়, যেখানে মূলত কাশফুলের জন্য অনেক বিখ্যাত। যদিও এখন জানি না কাশফুল আছে কিনা। যখন মেট্রো শুরু হলো তখন এই টোটাল রাস্তা ভরা অনেক মানুষের লাইন ছিল, লম্বা লাইন। আজকে অবশ্য কিছু দেখা যাচ্ছে না। এখন দেখি ওখানে কাউন্টারে কি অবস্থা, কেমন লাইন। মানুষ যাচ্ছে, লেগুনাতে করে আসতেছে, রিক্সায় করে আসতেছে। আমি হেঁটে যাচ্ছি, কারণ ক্যাম্পাস থেকে একটুই দূরে, তো সেক্ষেত্রে আর কিছু নেইনি, হেঁটে যাচ্ছি। এপাশে গেট বন্ধ, সামনে গেটে উঠা লাগবে। লিফটের ব্যবস্থা আছে, সাথে পায়ে হেঁটে ওঠারও ব্যবস্থা আছে। লিফটে মানুষের ভিড় অনেক বেশি, পায়ে হেঁটে উঠাই ভালো। এখন টিকিটে লম্বা সিরিয়া। এপাশে লাইনে দাঁড়িয়ে নেওয়া হচ্ছে, এপাশে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নেওয়া হচ্ছে। A few moments later. টিকিট নেওয়া শেষ, এরপর লঞ্চ করে এখন যাচ্ছি সামনের দিকে। অবশেষে চলে আসছে, অনেক মানুষ সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা ভাই, আপনি লজ্জা দিয়ে মানে আপনাকে আর বলেনও নাই কিছু, এর মধ্যে তার কিছু বলেন নাই। মেট্রো রেল চলে আসতেছে, ঠিক আছে, সরকারি চলে আসছে। এটা নিয়ে নিবে, অনেক মানুষ। পরের স্টেশন মতিঝিল। নেক্সট হ্যাঁ, মিডিল, সেন্টার আর দক্ষিণ।
দিয়াবাড়ির ভিতরে তো করছে, দিয়াবাড়ি এইটুকু। তো মনে করেন আপনি যখন ছিল না আপনি তো এত কম হয়ে গেল নাম্বার 10 নম্বরও পাস করতে পারতেন। বাসে হতে যে দৌড়াতে বিজয় সরণি। ইসলামী দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এমআরটির বিজয় সরণি। আছে যেমন মোহাম্মদ অবশেষে উত্তরা থেকে ঢাকা ভার্সিটি মেট্রো রেল স্টেশনে চলে আসছি মাত্র 48 মিনিটে। আর এখানে যদি আমি বাসে আসতে যেতাম সেক্ষেত্রে আরো অনেক সময় লাগতো, খুব সহজে চলে আসছি। এখন হচ্ছে বহির্গমন পথ দিয়ে নেমে যেতে হবে এবং যাওয়ার সময় নাকি কার্ড জমা দিয়ে যেতে হবে। স্থান কোথায়? বাহির এক্সিট সামনে। এক্সিটেও অনেক ভিড়, সবাই যার যার কার্ড পাঞ্চ করে চলে যাচ্ছে। আমিও যাব এখন। সামনে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, বইমেলা হয়েছিল, এখন বইমেলা শেষ। মানে ভাগ্যটা এতই খারাপ যে শেষ হওয়ার পরে আসা লাগলো, আগে আসার কোনো সুযোগ হইল না। সামনে রাজু ভাস্কর্য, টিএসসিসি।